ছোটবেলায় আমারও স্বপ্ন ছিল অনেক বড় আকাশ ছোঁয়ার, নিজের মতো করে বাঁচার আর নিজের নামটা আলাদা করে গড়ে তোলার। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আরেকটি নতুন ব্লগ। তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই স্বপ্নগুলো একটু একটু করে ভাঁজ হয়ে গেছিলো। ঠিক যেমন নতুন শাড়িটা আলমারির এক কোণে রেখে দেওয়া হয়, বিয়ের পর ওর নতুন পরিচয় হলো কারো স্ত্রী, কারো বৌমা, কারো মা। নিজের নামটা যেন কোথাও হারিয়ে গেল। ভোরে ঘুম ভাঙে সবার আগে, আর রাতে চোখ বন্ধ হয় সবার শেষে। সবার অপছন্দ, অপছন্দ, সবার যত্ন, সব কিছুর দায়িত্ব আমার হয়ে গেল। কেউ কখনো জিজ্ঞাসা করেনি আমার কি ভালো লাগে বা আমি কেমন আছি। দেখো, কথা বলতে বলতে রান্নাটা কিছুটা এগিয়ে ফেললাম। মশলাটা আমার প্রায় কষানো হয়ে এলো। একটা মেয়ে সংসার করে শুধু দায়িত্বে নয়, ভালোবাসায়। নিজের স্বপ্নগুলো একটু একটু করে ছেড়ে দিয়ে অন্যদের স্বপ্নগুলো পূরণ করতে গিয়ে তবুও আশ্চর্য, কখনো ক্লান্ত বলে না। কারণ ওর কাছে সংসার মানে শুধু কর্তব্য নয়, ওর নিজের একটা ছোট্ট পৃথিবী। আর সেই জন্যই পৃথিবীর রানী হয়েও আমার নিজের জন্য সময় থাকে না। এটা আমার ছেলের খুব পছন্দের একটা রেসিপি। হস্টেল থেকে যবেই এসেছে প্রথম বাড়িতে, তবে থেকেই আবদার করছে, মা তুমি আমাকে খাসির মাংসর চর্বি দিয়ে ঘুগনি বানিয়ে দাও। ও আমার মতন ঘুগনি খেতে ভীষণ পছন্দ করে। তো তার জন্যই আজকে ভাবলাম যে রাত্রে একটু ঘুগনি বানিয়ে ফেলি। তাই ওর বাবা অফিস থেকে আসার সময় এই চর্বিটুকু কিনে নিয়ে এসেছিলো। তাই হয়তো মেয়েরা এত শক্ত হয়, কারণ তারা নীরবে অনেক কিছু সহ্য করে, তবুও ভালোবাসতে জানে নিঃস্বার্থভাবে। সত্যি কথা বলতে, এই বাচ্চাদের মানুষ করতে করতে, সংসার জীবন করতে করতে কখন যেন হারিয়ে যাচ্ছে। দেখো, আমি মটর আলু সিদ্ধ করেছি। অনেকে হয়তো বলবে যে দিদিভাই তুমি হলুদ দাওনি কেন। আমি হলুদ দিই না, কারণ হলুদ দিয়ে কোনো কিছু প্রেসার কুকারে সিদ্ধ করলে ভীষণই সমস্যা হয় সেটাকে মাজতে বা পরিষ্কার করতে। তাই আমি সবসময় চেষ্টা করি হলুদ বাদে নুন দিয়ে যে কোনো জিনিস সিদ্ধ করতে। তো তোমাদের যদি এই টিপসটা কাজে লেগে থাকে, অবশ্যই তোমরাও কিন্তু ইউজ করো। দেখো, মোটামুটি আমার কিন্তু রান্না রেডি হয়ে আসার পথে। তো আমি মশলাটা কষিয়ে নিয়ে আমি কিন্তু আরেকবার সেটি দিয়ে দিচ্ছি, যাতে চর্বিটাও গলে যায় মটরের সাথে এবং খেতেও সুস্বাদু হয়। তো আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো